গুড মর্নিং। তো আজকে আমি চলে এসেছি কোথায় বলো তো? একটা ফুলের বাগানে, যেখান থেকে আমি অনেক গাছ নিয়ে যেতে চাই আমার বাড়িতে উঠানে বসানোর জন্য। তো তোমরা বলো তো ঝপঝপ, সবাই কোন কোন গাছগুলো নিয়ে গেলে এই শীতের মরশুমে অনেক ফুল পাওয়া যাবে? আমার বড়মশাই সামনে আছে, ওই যে দেখা যাচ্ছে, ও গাছ পছন্দ করছে। চলো ওর সাথে একটু হাই বলে নেব, আর আমরা অনেক ফুল গাছ নেব। একটু হাই বলবে? হাই।